এই প্রবলেমেরই ওয়ান টাইম সলিউশন পেয়ে যাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে, যেটা করার পর প্রবগুলো এইভাবে তো আর প্রায় কোনোদিনই ছিঁড়বে না। তো চলুন তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। জানি না এটা প্রথমবার যখন আপনাদের হাত দিয়ে ছিঁড়ে গেছিলো তখন আপনাদের রিয়াকশন কেমন ছিল। আমি তো এটাকে ভয়ে ফুটো করতে শুরু করে দিয়েছিলাম, যার দাগও এখনও রয়েছে। কিন্তু আপনাদের প্যানিক করার কিছুই নেই, কারণ যে কোনো লোকাল মাল্টিমিটারে এই প্রবলেমটা হয়। তাই আজকে রাইট প্রসেসটা জেনে নিন, পরেও কাজে লাগতে পারে। এবার এটাকে আরও প্রোটেক্ট করার জন্য আমি একটুখানি আটার ডালা নিয়েছি। আপনারা চাইলে সিমেন্ট, হোয়াইট সিমেন্ট, এমসিল যা খুশি নিতে পারেন, খালি মাটির ডালা নেবেন না, কারণ সেটা ভালোভাবে কাজে দেবে না। এবার তারটাকে আমি কিছুটা ভেতরের দিকে ঠেলে এটাকে ভালোভাবে এখানে লাগিয়ে দেবো। আর কি, শুকিয়ে গেলেই হলো। 1 hour later. দেখতেই পাচ্ছেন এটা কতটা স্ট্রং হয়েছে। একটাই কথা বলবো, এটাকে ধরে ইচ্ছা করে টানাটানি করবেন না, তাহলে এটা তাড়াতাড়ি ছিঁড়ে যেতে পারে। আর যদি হাউ টু ইউজ এ মাল্টিমিটারের টিউটোরিয়াল পেতে চান তাহলে এই ভিডিওটা চেক আউট করতে পারেন। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ওই ভিডিওতে।